শিক্ষার্থী বন্ধুরা আশা করি ভালো আছো। আজ আমরা গুরুত্বপূর্ণ একটি গ্রামার টপিক নিয়ে আলোচনা করব এবং তা হলো কানেক্টরস। লিখিত ভাষার বিভিন্ন শব্দের মধ্যে সঙ্গতি বজায় রাখবার জন্য বিভিন্ন ধরনের ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহৃত হয়। এই ধরনের ফ্রেজ বা ওয়ার্ডগুলোকে কানেক্টরস বা লিঙ্কার্স বলে। খেয়াল করে দেখো, কানেক্টরস ছাড়া আমাদের সেন্টেন্সগুলি কিন্তু সঠিক অর্থ প্রকাশ করতে পারে না। যেমন ধরো, আমি বোঝাতে যাচ্ছি রায়হান অসুস্থ কিন্তু সে তারপরেও স্কুলে গিয়েছে। এখন আমি যদি লিখি রায়হান ওয়াজ ইল, হি ওয়েন্ট টু স্কুল, সঠিক অর্থ কি প্রকাশ পাচ্ছে? মনে হয় না। আমি যদি এমন লিখি রায়হান ওয়াজ ইল বাট হি ওয়েন্ট টু স্কুল, অথবা দো রায়হান ওয়াজ ইল হি ওয়েন্ট টু স্কুল, এখন কিন্তু সঠিক অর্থ আমরা প্রকাশ করতে পারছি। এখানে বাট এবং দো এরা কানেক্টরস হিসেবে কাজ করছে। এছাড়াও কানেক্টরসের সঠিক ব্যবহার সেন্টেন্সের সৌন্দর্য বৃদ্ধি করে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি কানেক্টরস হচ্ছে কিছু ওয়ার্ড বা ওয়ার্ডের সমষ্টি যা সেন্টেন্সে সঠিক অর্থ প্রকাশ করতে সাহায্য করে এবং বিভিন্ন ওয়ার্ডের মধ্যে সঙ্গতি বজায় রাখে। এখন আমরা বিভিন্ন ধরনের কানেক্টরস নিয়ে আলোচনা করব। দুটি ওয়ার্ড বা ক্লজ যুক্ত করার জন্য আমরা সাধারণত অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ, নট অনলি বাট অলসো, বোথ, অ্যান্ড ইত্যাদি ব্যবহার করি। যেমন সোহান অ্যান্ড লিটন ওয়েন্ট টু স্কুল টুগেদার, দে আর নট অনলি কাজিনস বাট অলসো গুড ফ্রেন্ডস। এছাড়াও অলসো, ইন এডিশন টু, মোরওভার, ফার্দারমোর, বিসাইডস ইত্যাদি কানেক্টরস অতিরিক্ত তথ্য প্রদান করতে ব্যবহৃত হয়। এই সেন্টেন্সগুলো লক্ষ্য করো। এভরিবডি প্রেইজেস জারিনা, শি ইজ নট অনলি আ গুড স্টুডেন্ট বাট অলসো ওয়েল বিহেভড, মোরওভার শি রেসপেক্টস হার এল্ডার্স। আবার ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে ফার্স্টলি, ইন বিটুইন, ইন দ্য মিডল অফ, অ্যাট দি এন্ড, নেক্সট, আফটারওয়ার্ডস এটসেট্রা ব্যবহৃত হয়। এছাড়াও বিভিন্ন স্টেপস বা ধাপগুলো কিভাবে দেখানো যায় দেখো। ফার্স্ট অফ অল অথবা ফার্স্টলি অথবা টু বিগিন উইথ অথবা ফার্স্ট, সেকেন্ড, সেকেন্ডলি অথবা দেন, থার্ড, থার্ডলি অথবা আফটার দ্যাট, তারপর দ্য নেক্সট স্টেজ এবং ফাইনালি, ইন শর্ট অফ, টু সাম আপ, ইন কনক্লুশন অথবা লাস্টলি। At first, I have to go to school in the morning. Then I will meet the head teacher. After that, I will attend classes. কারণ বোঝাতে যেই কানেক্টরগুলো বেশি ব্যবহার করা হয় তা হলো বিকজ, অ্যাজ, সিন্স ইত্যাদি। যেমন, I did not like his attitude because he was very proud. Since the weather was very cold, we did not go out. এছাড়াও বিকজ অফ, অন অ্যাকাউন্ট অফ, ওয়িং টু, ডিউ টু কারণ বোঝানোর জন্য ব্যবহার করা হয়। পূর্বে যা ঘটেছে বা বলা হয়েছে তার ফলশ্রুতি কি হয়েছে অথবা ফলাফল বোঝানোর জন্য আমরা যে কানেক্টরসগুলো ব্যবহার করি তা হলো সো, অ্যাজ এ রেজাল্ট, দেয়ারফর, কনসিকুয়েন্টলি, ফর দিস রিজন, হেন্স, দাস ইত্যাদি। যেমন, দে ওয়ার্ক লাইক আ টিম ফ্রম দ্য বিগিনিং, কনসিকুয়েন্টলি দে ওন দ্য কম্পিটিশন। Cox's Bazar is far away from Dhaka. Therefore, you need to start early. I studied hard throughout the year, so I deserve a good result. উদ্দেশ্য বোঝানোর জন্য যে কানেক্টরসগুলো ব্যবহার করা হয় তা হলো সো, ইন অর্ডার টু, সো দ্যাট, ইন অর্ডার দ্যাট ইত্যাদি। যেমন, সালমা ওয়াজ ওয়ার্কিং হার্ড সো দ্যাট শি কুড গেট এ গুড জব। বিপরীত অর্থে বা কন্ট্রাস্ট বোঝাতে আমরা অনেক ধরনের কানেক্টরস ব্যবহার করে থাকি। এদের মধ্যে কয়েকটি হলো বাট, ইয়েট, ইন স্পাইট অফ, ডেসপাইট, অলদো, দো, ইভেন দো, হাউএভার, নেভারদিলেস, ইভেন সো, ইনস্টেড, অন দ্য কন্ট্রারি, ইন কন্ট্রাস্ট ইত্যাদি। হি ডাজ নট ডু এনি টাইপ অফ ফিজিক্যাল এক্সারসাইজ, ইনস্টেড হি স্লিপস দ্য হোল ডে। দ্য হোটেল ওয়াজ ভেরি গুড, হাউএভার ইট ইজ ফার অ্যাওয়ে ফ্রম দ্য সিটি। আবার শর্ত বোঝাতে আমরা provided that, unless ইত্যাদি কানেক্টরস ব্যবহার করে থাকি। যেমন, unless you go there you may not be able to collect the tickets. I can complete the work provided that I am given sufficient time. অপ্রত্যাশিত কিছু ঘটার ক্ষেত্রে anyhow, anyway, besides, still etc. ব্যবহৃত হয়। She didn't study much, still the marks were quite good. কোনো উদাহরণ দিতে such as, for instance, for example ইত্যাদি কানেক্টরস ব্যবহার করা হয়। Different types of juicy fruits grow in summer. For instance, mango, jackfruit, lychee, etc. সময় নির্দেশ করতে অনেক ধরনের কানেক্টরস ব্যবহার করা হয়। যেমন when, while, after, before, as soon as, until, till, by the time, so long ইত্যাদি। While he was walking, he saw a big snake. I will be waiting until you come back. পূর্বের বাক্যকে ব্যাখ্যা করার জন্য in other words, as follows, for example, for instance ইত্যাদি ব্যবহার করা হয়। Students should also be taught moral values. For example, their duties towards society, responsibilities as a good citizen, etc. শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ বিভিন্ন কানেক্টরস নিয়ে আলোচনা করলাম। আরও বহু রকমের কানেক্টরস রয়েছে। আজকে আমরা শেষ করব একটি ডায়লগ শুনে। ডায়লগটি মনোযোগ দিয়ে শোনো এবং এতে ব্যবহৃত কানেক্টরসগুলো চিহ্নিত করো।
Hello, Salma. How is your preparation for the exam? Well, okay, but I think I need to study more. Yes, only hard work can bring success. Besides, we need to keep fit. Oh, yes, we must eat fresh food, that is, homemade food. We should also drink plenty of fluid, for example, fresh juice, plain water, etc. Right. I have to go now. See you tomorrow. Bye.